শিক্ষিকারা এখন আমাদের সম্মাননীয় এসআই ম্যাডামকে বরণ করে নিচ্ছেন। প্রথমে মঙ্গলসূচক, চন্দনের ফোঁটা, এরপর মাননীয় আবুল ফজল বাবু, এরপর মাননীয় শিশির কুমার বাগবাবুকে আমরা বরণ করে নিচ্ছি। প্রথমে চন্দনের ফোঁটা, এরপর পুষ্প শুভেচ্ছা, পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন বিদ্যালয়ের সম্মাননীয় ভারপ্রাপ্ত তথা সহকারী প্রধান শিক্ষক শ্রী শম্ভু গায়ন মহাশয়। এরপর উত্তরীয় ব্যাচ, সঙ্গে আমাদের এই উৎসবের বিশেষ সংখ্যা মুকুট পত্রিকা, আমরা মাননীয় আবুল ফজল বাবুকে বরণ করে নিলাম। আমাদের এই কবি সম্মেলন মঞ্চে এখন আমরা মাননীয় শিশির কুমার বাগবাবুকে আমরা বরণ করে নিচ্ছি। আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য সম্মাননীয় এসআই ম্যাডামকে বিদ্যালয়ের পক্ষ থেকে, উৎসব কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং অফিসের যারা স্টাফ এসছেন তাদেরকেও আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমি কিছু বলার জন্য মাননীয় এসআই শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দদের, এছাড়া সকল স্টুডেন্ট এবং গ্রামবাসীবৃন্দ যাদের প্রচেষ্টায় স্কুলটি তৈরি হয়েছিল এবং আজকে এই জায়গায় এসে পৌঁছেছে, তাদের সকলকে আমার শুভেচ্ছা অভিনন্দন। আমি আশা রাখছি যে স্কুল আরও উন্নতি ঘটবে, আরও সমৃদ্ধি হবে, স্কুলের স্টুডেন্ট যারা আছে তারা আরও উন্নতি করুক, মাস্টারমশাই এবং আমাদের সকলের মুখ উজ্জ্বল করুক। স্কুলে খুব সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছিল, কবি সম্মেলন হচ্ছিল, তার মাঝখানে আমি ব্যাঘাত ঘটানোর জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আর অনুষ্ঠানটা আপনারা চালিয়ে যান, খুব ভালো অনুষ্ঠান হচ্ছে। আমি চাইবো স্কুল 75 বছর না, এরপর আরও 100, 150 আরও বছর এগিয়ে যাক, স্কুলের আরও উন্নতি সমৃদ্ধি হোক, স্কুল সংক্রান্ত সবাই, স্কুলের সব স্টুডেন্ট সবার উন্নতি হোক, এই আশা, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। নমস্কার, সকলকে নববর্ষের শুভেচ্ছা। প্লাটিনাম জুবিলি উৎসবে এই বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকাকে ধন্যবাদ জানাই, উৎসব কমিটির প্রত্যেককে ধন্যবাদ জানাই, আর মঞ্চে আসীন শ্রদ্ধেয় কবিদেরকে যথাযথ সম্মান জানিয়ে আজকের কবি সম্মেলনের যিনি সভাপতি কবি সাধারণ বারিকের কবিতা দিয়ে আজকের এই কবি সম্মেলনের সূচনা করছি। কবি সাধারণ বারিকের কবিতা বড় হওয়া এর নাম
লেখাপড়া শিখে বড় হতে হবে বলেছে ড্যাডি ও মামি। মন দিয়ে তাই লেখাপড়া করি, দিই না লেখার নামি। স্কুল থেকে ফিরে টিউশনি ছুটি, টিউশনি থেকে বাড়ি। আমাদের কোনো ছোটবেলা নেই, বেড়ে ওঠা তাড়াতাড়ি। আমাদের কোনো খেলাধুলা নেই, শুধু লেখা, শুধু পড়া। আমাদের নেই ঠাম্মা দিদান, নেই হাসি বস করা। আমাদের ছাদে মেঘেরা আসে না, বাগানে আসে না পাখি। নিঝুম দুপুরে ফেরিওয়ালা এসে করে না কো ডাকাডাকি। আমাদের কোনো আত্মীয় নেই, শুধু আমি, ড্যাডি, মামি। জেনে গেছি সিঁড়ি ওপরে ওঠার, বড় হওয়া এর নামই। নমস্কার। ধন্যবাদ আবৃত্তিকার কবি উত্তম দত্ত মহাশয়কে। এখন যিনি আসছেন সুদূর কলকাতা। নমস্কার। মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট গুরুজন, উপস্থিত এবং আমার সামনে বসা ছোট্ট সোনা বন্ধুরা, সবাইকে শুভ ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে একটা কবিতা পাঠ করব। কবিতার নাম গাছ। যে বাড়িতে তুমি থাকো আমি ঠিক পাশের বাড়িতে, একই মেঘ একই রোদ, প্রতিমারে প্রতি বারান্দায়। মাধবীলতার গাছ বুক ঘেঁষে বেয়ে ওঠে একই পাঁচিলে। তোমার দু চোখের চাঁদ কুড়ি হয়ে ফোটে জ্যোৎস্নার মতো, লাল নীল সবুজ আলোয়। চাইলেই ভালোবাসা গাছ হয়ে যায়। ধন্যবাদ। কবিদের কাছে সনদবৃন্দ অনুরোধ, আপনারা দুটি করে কবিতা বা ছড়া পাঠ করবেন। আপনাদের জন্য সময় নির্ধারিত 2 থেকে 3 মিনিট। ধন্যবাদ। আবার ফিরে এলাম। সাধনবাবু রয়েছেন আমার প্রিয় কবি এবং ছড়াকার, তাকে ছড়া পাঠ করি। গানের ঠেলা। সব গান গাই আমি, স্বরলিপি আছে। একবার শুনে কেউ আসে না তো কাছে। একবার বসে বসে গাইছি গজল, কেউ যেন সারা গায়ে ঢেলে দিল জল। একবার বসে বসে গাইছি ভজন, গান শুনে কারো যেন কমেছে ওজন। একদিন যেই শেষ করেছি গজল, কেউ যেন সারা গায়ে ঢেলে দিল জল। তবু আমি গাই গান ধ্রুপদ ধামা, প্রেসার বেড়েছে তাতে আমারই মামা। ধন্যবাদ। ধন্যবাদ কবি সুনীল করণ মহাশয়কে। বিদ্যালয় এবং উৎসব কমিটি সুনীলবাবু কলম দীর্ঘজীবী হোক এই কামনা করছি। এখন আসছেন সুদূর বাঁকুড়া থেকে এসেছেন সকলের প্রিয় তরুণ কবি বিকাশ যশ। প্রকাশিত বই 7টি। ওনার কবিতার 2টি সেরা লাইন, ভালো থাক শীতকাল সকালের চাও, ভালো থাক গরিবের কুড়ে ঘরটাও। কবিতায় বিকাশ যশ।
মঞ্চের পাশে দুই পাশে যারা আছেন আপনাদের কাছে সনির্বন্ধ অনুরোধ, একটু নীরব থাকার চেষ্টা করুন। সারস্বত সাধনায় সরস্বতী বরপুত্ররা তাদের সৃজনশীল উপাদানকে তুলে ধরছেন। আপনাদের কাছে সনির্বন্ধ অনুরোধ, একটু নীরবতা। নমস্কার। উপস্থিত সকল গুণীজনদের জানাই আমার আন্তরিক শ্রদ্ধা এবং ছোটদের জানাই আমার অনেক অনেক ভালোবাসা। আমার কবিতার নাম অতীত। অসহায় দুটি চোখ কাগজের ফুল, ক্ষণে ক্ষণে আনমনে করে শুধু ভুল। মন আজ মিশে যায় নীল নীলিমায়, ভালোবেসে কারে যেন কাছে পেতে চায়। সাগরের রূপ দেখে থমকে দাঁড়ায়, এক রাস ফুল নিয়ে দুহাত বাড়ায়। ঝিনুকের বুক চিরে মুক্তা খুঁজে, উত্তাল ঢেউগুলি লাগেনি বুঝি। প্রেম প্রীতি ভালোবাসা লিখেছি ক্ষতে, ভুল হয়ে যাই তবু চলার পথে। যেতে যেতে পিছু পানে তাকাই ঘুরে, পৃথিবীটা এখনো কি রয়েছে দূরে। হৃদয়ের আলো যেন কালো রেগে ছাই, সুখটাকে আঁখি পাতে রাখি পাহারায়। হৃদয়টা চুরমার নেই আর গোটা, সৃষ্টির আড়ালেতে বৃষ্টির ফোঁটা। দুই হাতে অকাতরে করে যায় দান, ভুল ভেবে করি তবু মিছে অভিমান। যা আছে আগে পিছে লিখে রাখি তাই, চোখ মেলে চেয়ে দেখি এক রাস ছাই। বাগানেতে বেড়ে ওঠে গোলাপের চারা, দূর হতে দেখেছে সুখী কত তারা। অতীতের সেই রং নেই বুঝি আর, হাসি খুশি মনটাকে খুঁজি বারবার। নমস্কার। আমার দ্বিতীয় কবিতা হ্যালো। কবিতার নাম শুভেচ্ছা। ভালো থাক মধুমাস সময়ের ধারা, ভালো থাক কচি ঘাস সবুজের চারা। ভালো থাক পদঘাট ক্ষেত ভরা ধান, ভালো থাক ফুল ফল পাখিদের গান। ভালো থাক ফুলে ওঠা সাগরের ঢেউ, ভালো থাক তারা আজ নেই যার কেউ। ভালো থাক সব শিশু মায়েদের কোলে, ভালো থাক কথা কলি মিঠে আধো বলে। ভালো থাক তাল গাছ বাবুয়ের বাসা, ভালো থাক বুক ভরা বাঙালির ভাষা। ভালো থাক চিলে কোঠা চড়ুইয়ের চাল, ভালো থাক স্মৃতি মাখা কৃষকের হাল। ভালো থাক থেমে যাওয়া রাখালের বাসি, ভালো থাক ডাল ভরা ফুলেদের হাসি। ভালো থাক মেঘে ঢাকা রাশি রবি শশী তারা, ভালো থাক জেগে ওঠা আলোকের ধারা। ভালো থাক ঝরে পড়া শিশিরের কণা, ভালো থাক ঠাকুমার আকাল পোড়া। ভালো থাক দীপ শিখা, ভালো থাক ছায়া। ভালো থাক নদ নদী পৃথিবীর মায়া। ভালো থাক রাগামাটি বাউলের গান, ভালো থাক প্রেম প্রীতি মান অভিমান। ভালো থাক খাল বিল মমতার মাটি, ভালো থাক জলে ভেজা ফসলের আটি। ভালো থাক শীতকাল সকালের চাও, ভালো থাক গরিবের ভাঙা বাড়িটাও। নমস্কার। ভালো থাক সকলেই, ভালো থাক প্রাণপ্রিয় ভবিষ্যতের দিশারি, প্রাণপ্রিয় ছাত্রছাত্রী। ভালো থাক আলো বাতাস, ভালো থাক জল, ভালো থাক রূপনারায়ণ,
ভালো থাক ধান্যঘড়ি হাই স্কুল। এখন কবিতায় আসছেন তো হারিয়ে ফেলা একটার পর একটা ক্রমশ কবিতায় তাপস কুমার হাজরা। উপস্থিত সকল সাহিত্যপ্রেমী মানুষদের, বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষাকর্মী এবং ছাত্রছাত্রীদের যথাযথ সম্বোধন। আমার প্রথম কবিতা। আকাশের তারা অনেক গুনেছি, শুনেছি পাখির কিচিমিচি গান, মিছিমিছিগুলো ভুলতে চেয়েছি, বুঝেছি পৃথিবী ফুলের বাগান। আমার দ্বিতীয় কবিতা। সবুজ আলোর পাখি। সবুজ আলোর পাখিরা সবাই ঢেউ সাগরের গল্প কথা, মেঘ পাহাড়ের গল্প গাথা, বাতাস কেন বাউল ভোটা, শুনবি যদি আয়। সবুজ আলোর পাখিরা সবাই গাছের পাতায় মাটির খাতায়, নভনীলের তারার ভাষায় জীবনটাকে সহজ করে বাঁচতে শিখি আয়। বাঁচার মতো বাঁচতে শিখে আঁকতে শিখি আয়। দেশের ছবি, দশের ছবি, শ্যামল ঘেরা খুশির নেশা, অচিনপুরের প্রতিচ্ছবি আঁকতে শিখি আয়। মাটির বুকে একটু বসে নতুন দেশের পথটি চিনে, মাইলস্টোনের সংখ্যা গুনে অঙ্ক শিখি আয়। সবুজ আলোর পাখিরা সবাই পাঠ শেখার এক চমক দিয়ে শস্য ক্ষেতের দস্যু দিকে নীরব করিয়ায়। সবুজ আলোর পাখিরা সবাই, সবুজ আলোর পাখিরা সবাই। ভালো থাকুন, নমস্কার। তুই যে দেশের আকাশ তবে ছুটিস কেন ফাঁকা মাঠে, বুকের বাতাস উপচে পড়া দিগন্ত যে বসলো পাটে। প্রাত্যহিকের ঘূর্ণি পাকে সূর্য ডুবে উঠে পড়ে, সবুজ দেশের খেলার রাজা ফিরবি কবে নিজের ঘরে। মনের কথা বলতে গিয়ে মা বলে তুই চিনলি যাকে, নিভিয়ে দিয়ে হাসবি কবে তার বুকের ওই আগুনটাকে। স্লেট নিয়ে তুই ছুটবি কবে খুশি ভরা প্রাঙ্গণেতে, আর জীবনের সত্যিটাকে আঁকবি কখন অঙ্গনেতে। গাছ পাখি আর ফড়িংগুলো চোখের তারায় অনন্ত যে, বুকের বাতাস উপচে পড়া আলোর দেশে দিগন্ত সে। নমস্কার। ডানার ভেতরে স্বপ্ন রাখনি তুমি, কি করে বুঝবো ওড়াল প্রবণতা। নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের শ্রেষ্ঠ প্রাবন্ধিক রূপে সম্মানিত এবং বাংলার সাহিত্য আকাশে এক উজ্জ্বল ধ্রুবতারা সফল আসুন। নিজের অহংকার ছিল। হ্যালো। ঘর এক, ঘর ছিল, নিজত্বের অহংকার ছিল, বারান্দা ছিল, ঘরের মধ্যে রুদ্ধ বাতায়ন, অন্ধকার ছিল, লুকোচুরি ছিল। তাই আমরা কেউ কেউ বারান্দায় রোদ্দুর নিতে। ঘরটা তখন নিঃসঙ্গ,
লেখার টেবিলে সাদা কাগজটা ক্ষুধার্ত, আর আমি একগুচ্ছ নপুংসক অক্ষর বমন করে যতুগৃহের গোপনে মুখ ধুই। ফিরে আসি বারান্দায়, দেখি কেউ নেই, রূপক নেই, অভিরূপ নেই, প্রমা নেই, শ্রীতমাও নেই। তবে কি সকলে হইচই করে রোদ্দুর মাখতে বেরিয়েছে 12 ঘর এক উঠোন থেকে? ঘর 2, ঘর বিভাগী সন্ন্যাসী যেন কোথা যায়, চলে যায়। ডাকলাম, একবার ফিরে তাকাও, একবার ফিরে তাকাও। তোমার সন্ততি একলা, ভীষণ একলা, তুমি তাকে নিয়ে যাও। ফিরে তাকায় না ঘর বিভাগী, শুধু দূর থেকে তার জবানি। তুমি দেখছো না কেমন পরিপূর্ণ সংসার সাজিয়ে চলেছে? তুমি দেখছো না? তুমি এসো এই 51বর্তী মুক্ত উঠোনে। ধন্যবাদ সম্মাননীয় সফলনন্দী মহাশয়কে। কবি সভার পক্ষ থেকে নমস্কার। কবিতার নাম যুদ্ধ। কোন পক্ষে যোগ দিলে লাভের অঙ্ক সহস্রগুণ হবে? কোন পক্ষে যোগ দিলে লাভের অঙ্ক সহস্রগুণ হবে? মগজে পাটিগণিত, দিনরাত অঙ্কের কাটাকুটি, ঘরে বাইরে তামাম দুনিয়া জুড়ে। কখনো ধর্ম, কখনো মহানুভবতার মুখোশ। বিমান বোঝাই যুদ্ধাস্ত্র পাঠাও অলিখিত চুক্তিতে। বসে থাকো গ্যাট হয়ে, বিক্রি বাটা শেষ, শান্তি মিটিংয়ে প্রধানের চেয়ার অলঙ্কৃত করো। ঘোষিত হয় শর্ত সাপেক্ষ যুদ্ধবিরতি। যুদ্ধবিরতি এক আধুনিক পাশা খেলা। উদ্গ্রীব লোভে তাকিয়ে থাকো শকুনের মতো পরবর্তী যুদ্ধের জন্য। ধন্যবাদ উত্তম কুমার দত্ত মহাশয়কে। এখন যিনি আমাদের সামনে আসছেন, আমাদের অভিভাবক, আমাদের কবিতার প্রাণপুরুষ, সর্বোপরি লিটিল ম্যাগাজিনের দেশ অভিধায় অভিভূত যে পত্রিকা, নমস্কার। প্রথমেই বলি, আমাদের প্রিয় সঞ্চালকের কথায় কেউ রাগ করবেন না, বিরক্তি প্রকাশ করবেন না, ক্ষোভ প্রকাশও করবেন না, কারণ আমি বেশি সময় নেব না। আপনারা যারা বিভিন্ন জেলা থেকে বন্ধু হিসেবে, আত্মীয় হিসেবে আজকের এই বিদ্যালয়ে এমন একটি সুন্দর অনুষ্ঠানে এসেছেন, তাদের প্রত্যেককেই আমি শ্রদ্ধা জানাই, শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। মূলত বিভিন্ন জেলা থেকে আপনারা যে আসছেন এই সংবাদের জন্যই আমি এসেছি।
কবিতা আপনারা লিখছেন, আমি কবিতা কম লিখি, কবিতা লালন করি বেশি, কবিতার পরিচর্যা করি বেশি, মাঝে মধ্যে হয়তো কোনো কবিতা লিখি। আপনাদেরকে নিয়মিত লিখি, সেজন্য আরেকবার শ্রদ্ধা জানাই। কবিতা আজকে অনেক অনেক পরিমাণে লেখা হচ্ছে, বিচিত্র স্বরে প্রকাশ পাচ্ছে। আবার আপনারা সবাই জানেন, আমরা কলম এবং কাগজ ফেলে দিয়ে আমরা সবাই হয় ফেসবুকে লিখছি, নচেত স্মার্টফোনে লিখছি। কবিতার উপস্থাপনার অনেক পরিবর্তন ঘটেছে। কোন দিকে যে অদূর ভবিষ্যতে যাবে কেউ কিছু বলতে পারবেন না। তবু যেটা সুখের কথা, কবিতা আছে, কবিতা থাকবে। বিশ্বাস করি কবি ছাড়া জয় বৃথা। আমাদের প্রেমে, আমাদের রণে, আমাদের সংগ্রামে কবিতাই আমাদের সঙ্গে থাকবে। এখন কার কবিতা থাকবে বা কে থাকবেন, সেই প্রশ্ন নিয়ে কেউ যদি এখনই আমরা চিন্তিত হয়ে পড়ি, তাহলে আমাদের খুব ভুল হবে। নিশ্চয়ই কেউ থাকবেন, নিশ্চয়ই কেউ আড়ালে চলে যাবেন, সেটা সময় ঠিক করবে। কিন্তু সেই ভেবে যদি আমরা হাত গুটিয়ে বসে থাকি, কলম বন্ধ করি, তাহলে কবিতার পক্ষে ক্ষতি, দেশের পক্ষে ক্ষতি, মানুষের পক্ষে ক্ষতি, সাহিত্যের তো বটে। আমি চাইব আপনারা আরও আরও কবিতা লিখুন, নানা রূপে, নানা ভঙ্গিতে লিখুন। কবিতা নিশ্চয়ই, যতই আজকে প্রযুক্তি আমাদের চারপাশ থেকে ঘিরে ধরুক, আমাদের যদি হৃদয়ে আবেগ থাকে, কবিতাও থাকবে। আমি ছোট্ট একটি কবিতা পড়ার চেষ্টা করছি। নমস্কার। একটি কবিতার জন্য, একটি কবিতার জন্যেই দক্ষিণের বাতাস গতকাল হয়েছে ফেরারি। সবুজ কিনার থেকে নির্বাসিত বুড়ো শীত আমার জানালায় এসে গেছে হামাগুড়ি দিয়ে। একটি কবিতার জন্যে সুন্দর যুবক ইদানিং নিষ্ঠুর হয়েছে, তার হাতে ঝলসে ওঠে সুতীক্ষ্ণ ছুরি। স্বপ্নের যাবতীয় গর্ত নিমেষেই ছত্রাখান হয়ে গেছে, চুরমার হয়ে যাচ্ছে রোদ। একটি কবিতার জন্যে লাজুক কিশোরী বিষাদে বিষাদে বুঝি পাথর প্রতিমা। একটি কবিতা চাই আগুনের গান, একটি কবিতা চাই নাম অভিমান। একটি কবিতা হবে দুরন্ত সকাল, একটি কবিতা চাই কালের রাখা। নমস্কার। আমার ছোট্ট কবিতা, আমার প্রেম। যতবারই আঘাত পাই তোমার বুকে আশ্রয় নেই, দুঃখগুলো কোথায় যেন হারিয়ে যায়। তুমি আমার সত্যিকারের ভালো বন্ধু। ছোটবেলা থেকে তোমাকে আপন করে নিয়েছি, সব দুঃখগুলো যাই ভুলে। যতবারই দুঃখ পাই তুমি দূর থেকে বলো, আমি তো আছি, তোর চিন্তা কি রে, আমি তোর পাশে আছি, থাকবো, তোর ভয় নেই। কখনো তোমাকে বুকের মধ্যে নিয়ে ঘুমিয়ে যাই, তোমার দিকে তাকিয়ে আনন্দে হেসে উঠি। তুমি আমার জীবনে একমাত্র প্রেম, তুমি কল্যাণময়, তুমি বাঁচার আনন্দময়। তুমি কে? তুমি রবীন্দ্রনাথ, সুকান্ত সমগ্র, তুমি গল্প কবিতা ভাটি
অসাধারণ অসাধারণ সাহিত্য রীতি শুভেচ্ছা। আমার প্রথম কবিতা পথ। পৃথিবীর সব ধুলো মানুষের পায়ে পায়ে পথ হয়ে যাবে একদিন। এ বিশ্বাসী ধুলো ঘাঁটা, এ বিশ্বাসী ধুলোয় হাঁটা। যে পথের বাকি অপেক্ষা করে একলা নিশুতি মেয়ে, সে পথে ধুলো ওড়ে। যে পথ অনন্তগামী, সে পথে রোদের জন্ম হয়। এসব কথা পথেরই কাছে শোনা। নিঃশব্দ শ্রোতা পেলে পথ অনর্গল কথা বলে, যতক্ষণ না নীলকণ্ঠ পাখি ওড়ে কৈলাসের দিকে। এখন আমি দক্ষিণ খোলা বারান্দায় চেয়ারে বসে টেবিলে পেপার ওয়ের ঘুরিয়ে ঘুরিয়ে পথ খুঁজি না। জ্যোৎস্নায় নির্জন ভেসে গেলে কিংবা পাকা ধানে টেরাকোটা ফুটলে আপন মনে ধুলো ঝেড়ে আমি পথে নামি। পথ দিব্যি ডানা মেলে আমাকে উড়িয়ে নিয়ে যায় পথ পথান্তরে। দ্বিতীয় কবিতা বেহালার ঝড়। আমার বেহালায় বাজছে জন্মান্তরের ঝর্ণার গান। হেলান দিয়ে বসে আছি বয়সের দেয়ালে, কতগুলো বছর মাঝে পড়ে, তবু সব শূন্য। শুধু পথ হারা কিছু সংলাপ উঠে আসে বেহালার ঝড়ে। ঝর্ণার গানে ভাসা জন্মান্তরের গন্ধ আলগোছে সরিয়ে রাখি জীবনের মরুপথে। পাশে হাঁটু মুড়ে বসে মায়ার আবেশ, পলেস্তারা খসে। জীবন ছেড়ে জীবন ধরতে গিয়ে দেখি দু জীবন শুয়ে আছি দুপুরের ঘামে। সমস্ত মন কেমন আলো ছুতে চায়, অথচ চোখে রুমাল বাঁধা। বড় কষ্ট, বুক চেপে টেনে যায় বেহালার ঝড়। কিছু রোদ উঠলে ওঠে ধিকি ধিকি আগুনে। নমস্কার, ধন্যবাদ। আবারও বলি প্রিয় ছাত্রছাত্রীদের কাছে, কবিদের কবিতা পাঠের পর তোমরা যদি একটু করতালি দাও, কবিরা তোমাদের কাছ থেকে প্রেরণা পায়, কবিরা হয় উজ্জীবিত। এখন অজিত ভর রাজবলহাট থেকে আসছেন। প্রিয় অগ্রজ অজিত ভর। অজিতদার প্রিয় কাব্যগ্রন্থ যেগুলো পশ্চিমবঙ্গের সাহিত্য সমাজে একটা মাইল ফলক, একটা দৃষ্টান্ত স্থাপন করেছে। কাব্যগ্রন্থের নাম অজিত একটি গৃহপালিত পশু। অজিতদার কাব্যগ্রন্থের নাম। নমস্কার, স্কুলের কর্তৃপক্ষকে, সন্দীপটাকে এবং উপস্থিত সমস্ত কবি বন্ধুকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আমার প্রথম কবিতা কলস। ট্রুথ ইজ ফলস, ফলস ইজ ট্রুথ। সত্যই মিথ্যা, মিথ্যাই সত্য। আমার কাছে যা সত্য তোমার কাছে তা মিথ্যা, তোমার কাছে যা সত্য আমার কাছে তা মিথ্যা। এই রকম নানা রকম রক্তাক্ত জলপ্রপাত আমার টেবিলে খেলা করে। ক্ষতের জন্য রক্ত নাকি রক্তের জন্য ক্ষত, জিজ্ঞাসা করতে করতে শব্দ খনন করে খাতা। জানলা রোদ ঢুকিয়ে দেয়, বৃষ্টি ঢুকিয়ে দেয়,
গাছ পাতা নাড়ে হাতখানেক দূরে, কোনোটাই পূর্ণ নয়, সবই অংশ। আমিও তোমার অংশ, তুমিও আমার অংশ। কেননা গোলাপ এবং কাঁটা জন্ম থেকেই একে অপরের পরিপূরক। দ্বিতীয় কবিতা হোঁচট। এই সবে অক্ষর যাপনে আছি, এরপর শব্দ যাপন, তারপর বাক্য যাপন। 12 লাইন লিখতে এখনো অনেক দেরি। ভেবেছিল প্রথম লাইনে নদী লিখব, দ্বিতীয় লাইনে সমুদ্র, তৃতীয় লাইনে আকাশ, বাকি 9 লাইন নীলাঞ্জনার কথা। সেখানে অনেক নক্ষত্র থাকবে, নক্ষত্রের মাঝে মাঝে লাফিয়ে উঠবে ডলফিন। ডলফিনের বুদবুদগুলো মেঘের আস্তরণ হয়ে ভেসে বেড়াবে আমার জামার আনাচে কানাচে। রাত্রির অন্ধকার একরকম, সকালবেলার অন্ধকার আর এক রকম। অনেকগুলো ট্রেন লাইন ক্রস করতে করতে কখন যে নিজেই বগি হয়ে গেছি বুঝতে পারিনি। ফলে হাতা খুঁটি কমপ্লিট করা ছাড়া কবিতার একটা লাইনও কমপ্লিট করতে পারিনি। নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে আমি একটা কবিতা বলছি। কবিতার নাম হচ্ছে তুমি আমার। এই তুমি যে কে, রবীন্দ্রনাথও বলেননি কোনোদিন, শেক্সপিয়ারও বলেননি, কিন্তু কবিরা তুমি তুমি করে অনেক কবিতা লেখে। তা এটা যেহেতু স্কুল, তাই তরুণদের কথা মাথায় রেখে এই কবিতাটা লেখা, তাই এটাই পড়ছি। কবিতার নাম তুমি আমার। তুমি আমার আধার রাতের তারায় ভরা চোখ, তুমি আমার মাঝ গগনে ঝলসানো এক রূপ, তুমি আমার সাথের লাঠি, পাহাড় পথের সাথী, তুমি আমার দূর দূরান্তের আধার কালো রাতি, তুমি আমার মরুসাহারার ধূসর বালুকণা, তুমি আমার প্রভাত বেলার রঙিন সূর্যকণা, তুমি আমার যোগ সাধনার পূজার জপমালা, তুমি আমার বিজলী বাতির ঝাড়বাতি পূজারা, তুমি আমার গোলাপ বকুল মল্লিকা আর জুতি, তুমি আমার চলার পথে জীবন্ত এক স্মৃতি, তুমি আমার নদী পথে পথ চলা এক মাঝি, তুমি আমার পূজার ফুলের রঙিন দৃশ্য সাজি, তুমি আমার আমের শাখার ঝুলন্ত এক দোলা, তুমি আমার তরুণ চোখের লুকোচুরির খেলা, তুমি আমার গধূলি বেলায় হিরণ দুটি জালি, তুমি আমার তন্ত্র বিনায় ঝঙ্কার দাও ঢালি, তুমি আমার দিক দিগন্তের মেঘের আঁকা ছবি, তুমি আমার খেলার সাথী প্রধান প্রধান হবে, তুমি আমার সন্ধ্যা লবণ নিবিড় মেঘের ছায়া, তুমি আমার সঙ্গী সাথী এহ জগতের মায়া, তুমি আমার বসন্তরা কদম গাছের ফুল, তুমি আমার কোমল কণ্ঠে হীরেমতির দুল, তুমি আমার ঝুলন্ত সেই ব্যামিলনের বাগান, তুমি আমার সেই দেবতা আধারে যিনি জাগান, তুমি আমার বন্য জীবন পোষমানা এক হাতি, তুমি আমার যুগ জনমের নিত্যকালের সাথী, তুমি আমার বিজয় শঙ্খ বাজাও ভীষণ জোরে, তুমি আমার মোহিনী মন্ত্রের স্বরূপ অন্ধকারে, তুমি আমার চিঠি লেখার রঙিন নতুন ভাষা, তুমি আমার ভালোবাসার জীবন গড়ার আশা, তুমি আমার কল্পলোকের যুগ যুগান্তের খনি, তুমি আমার আভার রাতের শখের ইংরেজি, তুমি আমার হৃদ সাগরে পালতোড়া এক তরি, তুমি আমার জল তরঙ্গের যাচ্ছ দুকুল ধরি, তুমি আমার প্রবাসী এক মিষ্টি মধুর গোলাপ, তুমি আমার প্রেমপত্র প্রথম মধুর আলাপ, তুমি আমার সোনার পাখি লিটিল হামিং বার্ড, তুমি আমার মেরু বলাকা, তুমি আমার হাট, তুমি আমার রক্তবিন্দুর শ্বেতকণিকায় ভরা, তুমি আমার হৃদে অন্তরতম চন্দ্র সূর্য তারা, তুমি আমার কাব্যগাথার ছন্দে সাজানো চরণ, তুমি আমার কুসুমকলির পত্রে মনোহরণ,
তুমি আমার বকুল শাখায় হাসির মিষ্টি ধ্বনি, তুমি আমার স্বর্ণখচিত সেই সুধাপাত্র খালি, তুমি আমার নিজুম ঘুমের বন্ধ চোখের পাতা, তুমি আমার যুগ জনমের বিপুল মধুরতা, তুমি আমার সন্ন্যাসী মন তুলসী কাঠের মালা, তুমি আমার ভাঙা দেউলে অন্তর্মুখী জ্বালা, তুমি আমার বিজয় ধ্বনি পিঙ্গল মেঘের জটা, তুমি আমার বর্ষা মেঘের বিপুল ঘনঘটা, তুমি আমার তিলক রেখায়, তুমি আমার তিলক রেখায় তাপস মুক্তিধারী, তুমি আমার জীবন রেখায় অতি ভয়ঙ্করী, তুমি আমার জোড়া দিঘির সান বাঁধা সেই ঘাট, তুমি আমার শুক্রবারের পাঠানপুরের ঘাট, তুমি আমার ভক্তিগীতির প্রথম দুটি চরণ, তুমি আমার আজন্মকাল, তুমি জীবন মরণ, তুমি আমার ইন্দ্রজালের বিচিত্র ধরন খেলা, তুমি আমার নীরব মনের নিঃসংতম বেলা, তুমি আমার বাসর ঘরের রজনীর সৌরভ, তুমি আমার গঙ্গা নদীর ঢেউয়ের কলরব, তুমি আমার সজল নয়ন পরম মনোহারী, তুমি আমার সর্ষ ক্ষেতের আগুন লাগা নারী, তুমি আমার কৃষ্ণ শাখার বকুল গায়ের ধেনু, তুমি আমার কদম্বডার কনক চাপার রেণু, তুমি আমার গায়ের বালার খিলখিলানো হাসি, তুমি আমার শ্যামের হাতের নিত্যকালের বাসি। নমস্কার।